Hey everyone, welcome to Unboxing Mania 14. Welcome to another budget video. আজকে আমার কাছে আনবক্সিং এর জন্য যে প্রোডাক্টটি আছে সেটি হলো আপনারা দেখতে পাচ্ছেন BoAt BassHeads 100 ওয়্যার্ড হেডফোন। তো ভিডিওটিতে প্রোডাক্টের আনবক্সিং সহ থাকছে প্রোডাক্ট রিলেটেড সমস্ত ইনফরমেশন অ্যান্ড ডিটেলস। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো লেটস স্টার্ট আনবক্সিং। তো ফ্রেন্ডস, আনবক্সিং করার আগে আমি আপনাদের কিছু ডিটেলস দিয়ে দেবো। তো প্রথমে যে সমস্ত ডিটেলসগুলো প্যাকেটিংয়ে আছে সেই সমস্ত ডিটেলসগুলো আপনাদের আমি দেবো। তো আপনারা এখানে দেখছেন ব্র্যান্ডের নাম BoAt সাউন্ড অ্যান্ড ফাঙ্ক, অ্যান্ড থাকছে ফেভারিট অ্যাক্টর কার্তিক আরিয়ানের ছবি। এর সঙ্গে যে সমস্ত ডিটেলসগুলি আপনারা পাচ্ছেন সেই ডিটেলসগুলি একটু আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো প্রথমে আমি যেটা বলবো, এর MRP 999 রুপিস, বাট এটি আমি ফ্লিপকার্টে পারচেস করেছি 399 রুপিসে। এছাড়া প্যাকেটিংয়ের যে সমস্ত হাইলাইটগুলি আছে সেটি হচ্ছে সুপার এক্সট্রা ব্যাস, 1 বাটন মাইক্রোফোন, হ্যান্ডস ফ্রি পিক আপ অ্যান্ড অ্যান্ড এছাড়া যে সমস্ত কন্টেন্টগুলো থাকছে অর্থাৎ প্যাকেজ কন্টেন্ট সেগুলো থাকছে ইন ইয়ার হেডফোন। এটি হচ্ছে হোয়াইট কালারের সঙ্গে, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটের উপরে হোয়াইট কালার কম্বিনেশনের সঙ্গে এসছে হেডফোনটি। এছাড়া এক্সট্রা এয়ারবাডস থাকছে, ফ্রি পাউচ অর্থাৎ এর সঙ্গে একটা পাউচ ফ্রি থাকছে। অ্যান্ড এখানে যে সমস্ত ফিচার্সগুলো থাকছে সেটা হচ্ছে সুপার ক্লিয়ার মাইক্রোফোন, অ্যান্সার অ্যান্ড হ্যাং আপ, প্লে পজ বাটন। এছাড়া যে স্পিকার সাইজ থাকছে 10 mm। এছাড়া এই সমস্ত কিছু ডিটেলস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দ্যাটস অল, এছাড়া আর কোনো ইনফরমেশন নেই। তো ফ্রেন্ডস, আমি এখন প্যাকেটটা ওপেন করছি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। তো এই আপনারা দেখছেন হেডফোন, দেখছেন যেখানে লেখা আছে একটা ফ্রি পাউচ, অর্থাৎ প্যাকেটের মধ্যে একটা ফ্রি পাউচ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের সঙ্গে। এরপর আমি আসবো হেডফোন। তো এই হচ্ছে হেডফোন, এখানে থাকছে কিছু এয়ারবাডস, দেখছেন কানের সাইজ অনুযায়ী 4টি এয়ারবাডস। এছাড়া থাকছে BoAt-এর 1 ইয়ার ওয়ারেন্টি কার্ড। এছাড়া আপনারা পাচ্ছেন BoAt-এর একটি বুক। তো এখানে BoAt-এর কিছু কালেকশনস দেওয়া আছে স্পিকার এবং হেডফোনের। তো ফ্রেন্ডস, আনবক্সিং করার পর আমি কিছু ডিটেলস দিয়ে দেবো আপনাদেরকে তো হেডফোনটি সম্পর্কে। তো ফার্স্টেই আমি যেটা বলবো, এটা 10 mm ডাইভার্সের সঙ্গে প্রোডাক্টটি মার্কেটে লঞ্চ করেছে। এক্সট্রা ব্যাস যে অপশানটা আপনারা সেটা পেয়ে যাচ্ছেন। এছাড়া এর যে ওয়েট, তো এর ওয়েটটা খুব একটা বেশি না, খুব লাইট ওয়েটের সঙ্গে এসছে প্রোডাক্টটি। এই যে ডিজাইনটা আপনারা দেখছেন এখানে, এটা হচ্ছে হক ইন্সপায়ার্ড ডিজাইন। কালার যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে হোয়াইট কালার। এরপর আমি আসবো কিছু কি ফিচার্সে। তো এখানে আপনারা দেখছেন এটা হচ্ছে এর মাইক। তো মাইক অ্যাভেলেবেল, অ্যান্ড এটা হচ্ছে পজ অ্যান্ড প্লে বাটন। এর যে কানেক্টর টাইপ, তো এর কানেক্টর টাইপ আপনারা দেখছেন 3.5 mm জ্যাক। যে কালার অপশানগুলিতে আপনারা পারচেস করতে পারবেন, অর্থাৎ যে সমস্ত কালার অপশানগুলি হেডফোনটির অ্যাভেলেবেল, তো সেই তো হেডফোন টাইপ এটা হচ্ছে ইন ইয়ার টাইপ অ্যান্ড ওয়্যার্ড হেডফোন অলসো। তো এটা কোনো ব্লুটুথ না, এটা ওয়্যার্ড হেডফোন। ইনলাইন রিমোট অ্যাভেলেবেল। এর যে কানেক্টিভিটি সেটা হচ্ছে ওয়্যার্ড। এটা হচ্ছে সোয়েট প্রুফের সঙ্গে এসছে। অ্যান্ড এর যে ওয়েট 36.4 গ্রাম। এই সাইডটি হচ্ছে লেফট ইয়ারের জন্য, এখানে সিম্বল দেওয়া আছে। অ্যান্ড এটা আপনারা দেখছেন এটা হচ্ছে রাইট ইয়ারের জন্য, তো এখানেও সিম্বল দেওয়া রয়েছে।
তো ফ্রেন্ডস, আমি প্রোডাক্টটি ইউজ করলাম, তো ইউজ করে দেখলাম, তো দেখে যেটা বুঝলাম সেটা হচ্ছে হেডফোনটিতে ক্লিয়ার সাউন্ড কোয়ালিটিটা ক্লিয়ার আছে, বাট ব্যাস যেটা খুব একটা ব্যাস নেই। তো নর্মাল ব্যাসের সঙ্গে এসছে হেডফোনটি। তো আপনারা পারচেস করতে পারেন হেডফোনটি, অ্যান্ড এটা অবশ্যই একটা বাজেট হেডফোন, দাম অনলি 399 রুপিস। অ্যান্ড আপনারা যদি কেউ এই প্রোডাক্টটি পারচেস করতে চান, সেক্ষেত্রে প্রোডাক্টটির লিঙ্ক ভিডিওটির ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সরাসরি প্রোডাক্টটি পারচেস করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যে প্রোডাক্টটি আপনাদের ইউজ করে কেমন লেগেছে। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।